হ্যালো এভরিওয়ান, দিস ইজ মিস্টার তানিয়া ফ্রম দিস পেজ। আজকে আমি একটা অ্যানিমাল রেস্কিউ করলাম ফ্রম দিস স্ট্রিট। তো ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করা মানে হচ্ছে এটা না যে আমি শো অফ করছি, শেয়ার করা মানে হচ্ছে এটা যে আমি আমার কিছু সুন্দর এক্সাইটিং মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো যাই হোক, এই টার্টলটা আমি রাস্তায় পেলাম, অনেকক্ষণ ধরে দেখি একই জায়গায় ছিল, যার কারণে আমি এটাকে নিয়ে ভাবলাম যে আমার বাসার পাশে যেহেতু বড় একটা লেক রয়েছে আর ওই লেকে অনেক সাইজের ছোট বড় মাঝারি সব রকমের সাইজের টার্টেল রয়েছে। তো ভাবলাম যে এটা যেহেতু হোমলেস টার্টেল, তো এটাকে আমি হোমে পাঠিয়ে দিই, আমার বাসার পাশে ছেড়ে দিলে এটা আমার কাছে মনে হয় বেশি ভালো হবে। যেহেতু বড় একটা লেক রয়েছে, পানি রয়েছে, তার পাশে ঘাস, খাওয়া থাকা থেকে শুরু করে ওর সুবিধা হবে অনেক। আমি এটাকে আমার কাছ থেকে বাসায় নিয়ে আসলাম, একটা বক্সে করে এনে আমি আমার বাচ্চার সামনে ছাড়লাম। ও একটুকু ভয় পাচ্ছিল না, ও এটা খুব এনজয় করছিল। আর সবচেয়ে বড় কথা, ওর এনজয়মেন্টটা দেখার জন্যই আমি এটাকে বাসায় নিয়ে আসা। তো আমি দেখলাম যে ও একটুকু ভয় করছিল না, ও এমনভাবে টাচ করছিল যেন এটা ওর খেলনা। আমিও ফার্স্টে একটু ভয় পাচ্ছিলাম এটা টাচ করতে, তারপরে নিয়ে আসলাম বাসায়। তো এখন আমি এটাকে আমার বাসার পাশে ছেড়ে দিব। আমার বাসা আসতে আসতে অলমোস্ট রাত হয়ে গিয়েছিল, আর তাছাড়া এখন বেলা ছোট, শীতের বেলা, রাতের বেলা আমি এখন এটাকে আমার পিছনের দরজা দিয়ে লেকে ছেড়ে দিব। তো এটাই ছিল আজকে আমার ছোট্ট একটা মজার ভিডিও, যেটা কিনা আমার কাছে খুব ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, আর অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আবারও দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। Bye everyone and bye bye turtle. Enjoy your life.